আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন দেখছেন এর একটি সোলার ইনভার্টার। এটি নষ্ট হয়ে গেছে, তো এক ভাই আমার কাছে নিয়ে আসছে এটি মেরামতের জন্য। তো এটি আমরা খুলে দেখবো আসলে এটার কোন পার্টসগুলো নষ্ট হয়ে গেছে। তো এটা আমরা খুলে নিয়েছি, তো এখন মেপে দেখবো এর কোন পার্টসগুলো সমস্যা। তো প্রথমে আমরা ডায়োড মেপে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটি মিটারের দুই পাশেই শো করতেছে। এটি আসলে ব্যাটারি লাইন উল্টা লাগানোর কারণে কেটে গেছে, তো ফিউজটাও কেটে গেছে। যেহেতু ডায়োডটা শর্ট, তো ডায়োডটা চেঞ্জ করে নিব প্রথমে আমরা। তো ডায়োডটা আমরা খুলে নিচ্ছি। আপনারা চাইলে নিজেরাই এটা খুলে ঠিক করতে পারবেন যদি পার্টসগুলো সংগ্রহ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটি খুলে নিয়েছি। এখন আমরা দেখতেছি ডিসি সাইডের মসফেট দুটো রোদরে মাপে নিচ্ছি। আসলে দেখতেছি শর্ট, তো এই জন্য আমরা এটা মসফেটগুলো খুলে নিব। এখানে আপনারা 3200 IRF 3205 কিংবা কে ASEAN 06 এগুলা ইউজ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমরা এটি খুলে নিচ্ছি। এটি তাতাল দিয়ে হিট দেওয়ার সময় প্রচুর হিট হয়, এই কারণে আমরা টুইজার দিয়ে এগুলো খুলে নিলাম। তো এখন মিটারে মাপে দেখতেছি, আসলে দেখতেই পাচ্ছেন ডাইরেক্ট শো করতেছে মসফেটটি নষ্ট হয়ে গেছে। তো আরেকটি মসফেট সেটা মাপে নিচ্ছি আসলে এটা কি অবস্থা। তার আগে মসফেটের পাতে যে রাংগুলো লাগা থাকে ওটা খুলে সরিয়ে নিয়ে তারপরে এটা মাপে নিচ্ছি, আসলে এটা ঠিক আছে। তো এখন আমরা আউটপুটের যে মসফেটগুলো থাকে সেগুলো মাপে দেখতেছি যে সেগুলো নষ্ট হয়েছে কিনা। তো আসলে আউটপুটের কোনো মসফেট নষ্ট হয়নি, যেহেতু ডিসি সাইডের ফিউজ কাটে গেছে। তো আমাদের কাছে এই মুহূর্তে ফিউজ না থাকার কারণে আমরা ওই মাপের 30 এম্পিয়ার মাপের একটু তার টানে শর্ট করে দিলাম, লাইনটাকে সচল করে নিলাম। এবার ব্যাটারির সাথে কানেকশন দিয়ে আমরা সুইচ অন করে দেখবো যে আসলে মসফেট সাইডের যে অসিলেশনটা আসছে কিনা। তো দেখতে পাইলাম যে আসলে অসিলেশন আসছে। তো এখন এটা আমরা ব্যাটারি লাইন খুলে এটি লাইনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমরা নতুন করে আবার মসফেট লাগিয়ে আসলে চালু করব যে ইনভার্টারটা অন হচ্ছে কিনা। তো আপনারাও চাইলে সহজে এটি ঠিক করতে পারবেন এইভাবে। তো দেখতেই থাকুন পুরো ভিডিওটি না টেনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন মসফেটগুলো সুন্দর করে লাগিয়ে নিচ্ছি রাং দিয়ে, এবং এই জায়গায় দেখতে হবে একটা পায়ের সাথে আরেকটা পায়ের ঝালাই কখনোই যাতে একসঙ্গে না লেগে যায়, সেদিকে সতর্ক থাকতে হবে আমাদের। তা না হলে ইনভার্টারটা কখনোই ভালোভাবে কাজ করবে না। তো আপনারা এইভাবে সুন্দর করে ঝালাই করে নেবেন, তাহলে আপনারা ওই নিজেরাই একটি নষ্ট ইনভার্টার সহজেই মেরামত করে নিতে পারবেন। আসলে এইগুলা বাজারে অল্প টাকায় পাওয়া যায়। আগে যে ইনভার্টারগুলো বাজারে পাওয়া যাইতো ওগুলো একটু ভালো মানের ছিল, কিন্তু বর্তমানে সবাই কম রেটে খুঁজে থাকে ইনভার্টার অল্প টাকার ভিতরে। সেই কারণে আসলে ইনভার্টারগুলো এমন নর্মাল হয়ে গেছে যে অল্পতেই নষ্ট হয়ে যায়। আপনারা যারা কিনতেছে কিছুদিন ইউজ করার পরেই নষ্ট হয়ে যাচ্ছে। তো যারা আসলে এগুলা কিনছেন বারবার নষ্ট হচ্ছে, আপনারা চাইলে পার্টসগুলো সংগ্রহ করে নিজেরাই ঠিক করতে পারবেন, এবং এগুলা লাগানোর পরে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর সংযোগ দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। অল্প টাকার ভিতরে ঠিক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা এখন লাইন দিয়ে সুইচটি অন করে দেখবো। হ্যাঁ, হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইনভার্টারটি
সবুজ বাতি জ্বলে উঠছে এবং আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে। আমরা লোড দিয়ে দেখলাম, হ্যাঁ ইনশাল্লাহ লোড চালু হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারেন। তো দেখতেই পাইলেন আমি কিভাবে এটি মেরামত করে ফেললাম। তারপর আপনারা বডিতে লাগানোর ক্ষেত্রে অবশ্যই এখানে মাইকা ইউজ করবেন, তা না হলে কিন্তু আবার ভালো জিনিসটা নষ্ট হয়ে যাবে। ভুলক্রমে ওই মাইকা ছাড়া লাগানো যাবে না। তো আপনারা চাইলেই এটি এইভাবে সহজেই মেরামত করে নিতে পারবেন। তারপরে আপনারা সুন্দর করে নাট স্ক্রু লাগিয়ে ওকে করে নেবেন ইনশাল্লাহ। তো আপনারা এইভাবে নিজেরাই একটি নষ্ট ইনভার্টার চাইলে মেরামত করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি অবশ্যই। নেক্সটে আরও নতুন কোনো বিষয়ের ভিডিও পেতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।